মেকানিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো প্লাটিনা বাজাজ কোম্পানির। তো প্লাটিনা 100 এই গাড়িটি যখন চাবিটি অফ করছি তখন ভিতর থেকে একটা সাউন্ড আসছে। তো তার জন্য কি করতে হবে এই ভিডিওতে পুরো প্রসেসটি দেওয়া আছে। তো কেউ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তো আপনারাও বুঝতে পারবেন কি কারণে এরকমটা হয়। তো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাড়িটি ভিতর থেকে একটা সাউন্ড আসছে, তার জন্য আমাকে ক্লাস কভারটা খুলতে হবে। তো আমি মোবিলটা একবার ড্রেন দিয়ে নিব, মোবিলের নাটটা খুলে নিব, খুলে তারপরে আমি ক্লাস কভারটা খুলব। মোবিলের নাট খোলা আমার হয়ে গেছে, তো আমি এবার ক্লাস কভারটা খুলব। ক্লাস কভারটা খোলার জন্য কিকারটা আমি খুলে নিব। তো আমি কিকারটা খুলে নিই, কিকার খোলার কাজ প্রায় শেষ। আমি কিকারটা খুলে নিলাম। এবার আমাকে ক্লাসের যে তারটা আছে ওই তারটা একবার লুজ দিতে হবে, না হলে ক্লাস সাইড বের হবে না। তার জন্য আমি ক্লাস সাইডের তারটা একবার লুজ করে নিচ্ছি, একেবারে লুজ করে নিয়ে ক্লাসের তারটা আমি খুলে নিয়েছি। তো এবার আমাকে ক্লাস কভার নাটগুলো আমার খুলতে হবে। তো ক্লাস কভার নাটগুলো আমি খুলে নিচ্ছি। ক্লাস কভারের নাট খোলা আমার প্রায় শেষ। এবার আমি ক্লাস কভারটা বের করব। আমার ক্লাস কভার বের করে নিয়েছি। এবার আমাকে এই যে ওয়েটের যে নাটগুলো আছে সেই নাটগুলো আমাকে লুজ দিতে হবে, নাটগুলো আমার খুলতে হবে। তো ওয়েটের নাটগুলো আমি লুজ করে নিচ্ছি। আমার ওয়েটের নাট খোলা হয়ে গেছে। আমার এটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু অটোমেটিক ঘুরছে। আমি যদি ক্লাস সাইডটাকে ধরে রাখি তাও এটা অটোমেটিকলি ঘুরছে। তার মানে ভিতরের যে লকটা ছিল সেই লকটা নষ্ট হয়ে গেছে। সেই লকটা ক্ষয় হয়ে যাওয়ার কারণেই ভিতর থেকে স্টার্ট দিলে চাবি অফ করার পরেও একটা সাউন্ড আসছে। তো আমাকে এই লকটা চেঞ্জ করতে হবে। আমি ওয়েটের যে কভারটা এটা খুলে নিব। প্লাসের সাহায্যে আমি টানছি কিন্তু খুলছে না। আমি চেষ্টা করে যাচ্ছি কিন্তু খুলেনি। এখন আমাকে ভিতর দিয়ে একটা নাট দিতে হবে, যে ক্লাস কভারের নাটগুলো থাকে সেই নাটগুলো দিয়ে ভিতর থেকে একটু টাইট দিব। টাইট দিয়ে এই কভারটা আমি খুলে নিব। কভার খোলা আমার হয়ে গেছে। এখন আমি দেখব যে নাটটা কি আদৌ লুজ ছিল না কি। তো আমি ভিতরে যে নাটটা লাগিয়েছিলাম সেই নাটটা একবার খুলে নিব, না হলে আবার ঘোরানো যাবে না, ক্লাচ হাউজিংয়ে লেগে যাবে। তার জন্য আমি এই নাটটা একবারে বের করে নিব। বের করে নিয়ে এটা ঘুরাবো, ঘুরিয়ে দেখব যে দেখতে পাচ্ছেন এই নাটটাই লুজ। আর এই নাটটা লুজ যার কারণে ভিতরে ইজি ঘুরছে। ইজি ঘোরার কারণে লকটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা ইজি ঘুরছে। তার জন্য আমি লকটা একবার চেক করব যে লকটা কি আদৌ কি ঠিক আছে কি না। তার জন্য আমার ওয়েটটা বের করতে হবে। একটা হাতুড়ার সাহায্যে আমি ওয়েটটা বের করে নিলাম। আমি এবার ওয়েটটা চেক করলাম যে ওয়েটটা ঠিক আছে, ওয়েটটা ভাঙিনি। তবে লকটা এখন দেখতে হবে যে লকটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন লকটা, এই লকটা ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণেই ইজি ঘুরছিল আর গাড়ি স্টার্ট অফ করার পরেও ভিতর থেকে একটা সাউন্ড আসছিল। তার জন্য আমি লকটা একটু হাতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন লকটা একটু ভাঙা আছে আর ওইটা অনেকটা ক্ষয় হয়ে গেছে। ভিতরে ইজি ঘুরছিল। এটার কাজ হচ্ছে ওয়েটটাকে আটকানো। তার জন্য এখন আমি এই লকটা চেঞ্জ করব। তো আমি নতুন লক নিয়েছি, দুটা নিয়েছি নতুন।
দুটার থেকে যেটাই সেট হয় সেটাই আমি সেট করব। তার জন্য দেখতে পাচ্ছেন যে একটা একটু চ্যাপটা বেশি আর একটা একটু চ্যাপটা কম। তো আমাকে কি করতে হবে, এই লকটা হবে না, কিন্তু আমাকে লাগাতে হবে যে মোটা লকটা, সেই লকটা। এটা দেখতে পাচ্ছেন যে আগের ছিল, আমাকে লাগাতে হবে এই লকটা। আমি লকটা বসিয়ে নিলাম। এখন দেখব যে এটা ক্লাসের যে ওয়েটটা আছে সেই ওয়েটটা ইজিলি ঢুকে যায় কি না, না আমার লকটা ঘষতে হয়। তার জন্য আমি একটু ওয়েটটা ঢোকানোর চেষ্টা করছি। ওয়েট বলেন বা পুলি বলেন, যেটাই বলেন, ওইটা আমি একবার ঢুকিয়ে নিচ্ছি, ইজি ঢুকে যাচ্ছে। তো আমাকে কিছু করতে হলো না। এখন এই যে দেখতে পাচ্ছেন নাটটা পোলার দিয়ে খুলতে হয়। যার কাছেই কাজটা করেছে তার কাছে পোলার ছিল না, তার জন্য সে স্ক্রুড্রাইভারের দ্বারাই হোক যে কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে খুলছে, যার কারণে নাটটা মুখটা ফুলে নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন নাটটা ঢোকানোর ট্রাই করছি কিন্তু ঢুকছে না। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে দিলে ইজিলি ঢুকে যাচ্ছে, কিন্তু ভিতরে গিয়ে এই নাটটা মানে টাইট নিচ্ছে না। আমি আপনাদেরকে টাইট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে পুলারটা দেখতে পাচ্ছেন, এই পুলারটা দিয়ে মূলত নাটটা খুলতে হয়, লাগাতে হয়, কিন্তু অনেকের কাছে এই জিনিসটা নেই, যার কারণে নাটটা বাড়ি দেওয়া খোলার কারণে নাটের মাথাগুলা নষ্ট হয়ে যায়। তারপরে এই লকটা আর মানে টাইট দিতে চায় না, হতে চায় না আর কি পুলার দিয়ে। দেখতে পাচ্ছেন এই পুলার দিয়ে টাইট দিচ্ছি কিন্তু বারবার নাটটা স্লিপ হয়ে যাচ্ছে। তো এবার আমি নাটটাকেই খুলে ফেলবো, খুলে নাটটা চেঞ্জ করে নেব। তো এই নাটটা যেহেতু নষ্ট, এই নাটটা না লাগানোটাই বেটার। তার জন্য এই যে নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা হচ্ছে অরিজিনাল। আর যে পাশে এই নাটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিরো গাড়ির ক্লাস ওয়েটের নাট। তো এই নাটটা আমি লাগাবো না, আমি লাগাবো প্লাটিনার যে নাটটা, সেই নাটটা। অনেকেই এই ভুলটা করে, তো এই ভুল করাটা ঠিক না, কিন্তু এই ভুলের কারণে তো অন্যজনের ক্ষতি হতে পারে। তার জন্য আমি ওয়েটের যে প্লাটিনার নাটটা, ওইটা একটু আকারে ছোটো থাকে, আমি এই নাটটা লাগাবো। দেখছেন ইজিলি লেগে গেছে, আর ভিতরে অনেকটা প্লে আছে, অনেকটা জায়গা আছে, নাটটা ঘোরার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এখন আমি পোলারের সাহায্যে নাটটাকে টাইট দিব। দেখতে পাচ্ছেন ইজিলি টাইট হচ্ছে, কিন্তু আমি এবার টাইট দিয়ে নিই ভালো করে। আমার টাইট দেওয়া হয়ে গেছে। এখন আমি কভারটা লাগাবো। কভারটার মধ্যে অল্প একটু ক্লাচ প্লেটের ময়লা আছে, সেই ময়লাটা ছিল, আমি এটা একটু পরিষ্কার করে নিব। ভালো করে এটা স্ক্রুড্রাইভার দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। তো এবার মুছে ওইটাকে লাগিয়ে দেব। এটাকে আমি বসাচ্ছি। নাটগুলো ভালো করে টাইট দিয়ে নিব, যেন ওইদিকে কোনো কারণে মোবিল পাম্পের থেকে যখন মোবিল প্রেসার দিবে, এইদিকে যেন কোনো কারণে মোবিল লিক না করে। ভালো করে নাটটা টাইট দিয়ে নিচ্ছি। আমার নাট টাইট দেওয়ার কাজ শেষ। এখন আমি ক্লাচ বেরিংটা, যে বেরিংয়ের যে সেন্টারটা আছে, ওই সেন্টারটাতে বসাবো। ক্লাচ বেরিংটা একবার সেন্টারটাতে বসিয়ে নিই। তো আমার ক্লাচ বেরিং সেন্টারে বসানো শেষ। এখন আমি ক্লাচ কভারটা লাগাবো। ক্লাচ কভারে দুটা সেন্টার পিন থাকে, অবশ্যই সেন্টার পিনগুলা দিয়ে নেবেন, না হলে ক্লাচ কভার এদিক সেদিক বসবে, তারপরে মোবিল লিক করার চান্স আছে। তো আমি সেন্টার পিনগুলা ছিল, আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো নাটগুলা টাইট দিব, ক্লাচ কভারে সবগুলা নাট বসিয়ে তারপরে টাইট দিব।
আমার ক্লাস কভার টাইট দেওয়া প্রায় শেষ। এখন আমি ক্লাসের তারটাও লাগিয়ে নিলাম। তো এবার আমাকে মোবিলের ড্রেন নাটটা লাগাতে হবে। আমি মোবিলের ড্রেন নাটটা লাগিয়ে নিব, লাগিয়ে ভালো করে টাইট দিয়ে নিব। তো এবার ড্রেন নাট লাগানো শেষ। এখন আমি মোবিলটা ঢুকাবো, ঢুকিয়ে স্টার্ট করব। তো মোবিলটা ডালতে শুরু করলাম। আমার মোবিল ডালা শেষ। এটা মোবিলের যে গ্যাজ নাট, অনেকেই বলে গ্যাজ নাট, আর এটা মূলত নাম হচ্ছে কর্ফ, মোবিলের কর্ফটা লাগিয়ে নিলাম। তো এবার আমি কিকারের নাটটা ভালো করে টাইট দিয়ে নিব, যেন লুজ থাকলে কিক দিলে অনেক সময় কিকারটা স্লিপ হয়ে যাবে, তারপরে কিকারের শেপও নষ্ট হতে পারে, কিকারটাও নষ্ট হতে পারে। তো তার জন্য ভালো করে টাইট দিয়ে নিলাম। এখন আমি গাড়িটা স্টার্ট করছি। দেখছি আমি গাড়িটা স্টার্ট দিয়ে নিচ্ছি। স্টার্ট আমার গাড়িটা হয়ে গেছে অলরেডি। এখন আমার কাছে মনে হচ্ছে যে সাইলেন্সারের নাটটা লুজ, সাউন্ডটা একুরেট নেই। তার জন্য আমি একটু সাইলেন্সারের নাটগুলো চেক করলাম, চেক করে দেখলাম যে লুজ। তার জন্য আমি একটু সাইলেন্সারের নাটগুলো আমি টাইট দিয়ে নিচ্ছি, যেন সাউন্ডটা একুরেট আসে। সাইলেন্সারের নাট টাইট দেওয়া আমার প্রায় শেষ। আমার ওই সাইড থেকে একটু ওই নাটটা টাইট দিতে হচ্ছিল, কারণ এই সাইড থেকে নাটটা টাইট দেওয়া যাচ্ছিল না, যার কারণে ওই সাইড দিয়ে রিং দিয়ে টাইট দিতে হচ্ছে। এই নাটগুলা সাধারণত 10 নম্বর নাট হয়ে থাকে, ওই 10 নাটটা আমি একটু টাইট দিয়ে নিলাম। তো এবার আমি আবারও গাড়িটা স্টার্ট করব। কমপ্লিট।